এই বিএফডি ইনভার্টারটা আমার কাছে আসে মূলত এই প্রবলেমের কারণে। ফল্ট ছিল কিছু, T1 T6, মানে এখানে থার্মিস্টর কিছু প্রবলেম ছিল। তো ভিতর সাইডটা দেখি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে ইনপুট আউটপুট টার্মিনাল। আর এটা হচ্ছে একটু আগে দেখলেন যে সেটা হচ্ছে আপনার নেম প্লেট। তো এটার ইন্টারনাল কিছু সমস্যা ছিল আর সফটওয়্যারে কিছু প্রবলেম ছিল। তো এগুলা অল ওভার সারানো হয়েছে। এখন আল্লাহর রহমতে স্টার্ট হচ্ছে। হ্যাঁ, স্টার্ট হচ্ছে। এটা হচ্ছে আমার টেস্টিং মোটর আর কি। তো এটা স্টার্ট অফ হচ্ছে আর কি, সমস্যা নেই আসলে। ব্যাকন